পোকো X3 এবং হচ্ছে X3 প্রো আপনারা যারা ইউজ করেন, আপনারা কিন্তু অনেকেই ইউজ করেন হচ্ছে গেমিংয়ের জন্য এবং হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট বানানোর জন্য মূলত X3 এবং X3 প্রো হচ্ছে গিয়ে ইউজ করেন। তো আজকে আমাদের সাথে একজন ভাই আছে, উনিও সেম X3 একটা ইউজ করে। তো ওনার প্রবলেম ছিল হচ্ছে গিয়ে ক্যামেরায় সমস্যা ছিল এবং সাউন্ডের প্রবলেম ছিল, সাউন্ড আসতো না। তো আপনারা জানেন বেসিক্যালি এই ধরনের ফোনগুলি হচ্ছে আপডেট দেওয়ার পর এই ধরনের প্রবলেম করে, ডেড হয়ে যায় বা ক্যামেরা ইস্যু থাকে, সিমের ইস্যু থাকে এবং হচ্ছে গিয়ে আপনার সাউন্ডের ইস্যু থাকে। তো এই ইস্যুগুলো কিন্তু আমরা ঠিক করে থাকি এবং 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং ভাইও আমাদের কাছ থেকে ঠিক করলো এবং সেম ওয়েতে কিন্তু আমরা ঠিক করছি এবং ওনাকে পেস্ট দেওয়া হয়েছে 250 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট। তো ভাই আপনি আসছেন কোত্থেকে যদি একটু বলতেন। আমি ভাই আসছি কালীগঞ্জ থেকে। কালীগঞ্জ থেকে, গাজীপুর কালীগঞ্জ। আচ্ছা, তো ভাই আপনি একটু আমাদেরকে বলবেন যে আসলে আপনি কিভাবে আসলে আসলেন এবং আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন। এবার আমি আগে মানে দুদিনে নষ্ট হয়েছিল, মানে 1 মাস মানে এইসব দেখাইছিলাম আমাদের বাড়ির পাশে আর কি, দেখাইছিলাম আমি ওখানে কাজ করে নাই। তারপর ইউটিউবে ভিডিও দেখছি অনলাইনে। মূলত ইউটিউবে ভিডিও হ্যাঁ হ্যাঁ দেখছেন আমাদের আর কি। তারপর আমার মনে হয়েছে টাচ টেস্ট, এই জন্য আমি আসছি আর কি। আচ্ছা, তো ফোনটা এখন কি অবস্থায় আছে এখন আপনি একটু যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু দেখান, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নেন যাতে করে সুবিধা হয়। দেখেন ভাই কিন্তু আসলে অনেক দূর থেকে আসছে মোটামুটি, যেহেতু আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীতে, উনি আসছে গাজীপুর কালীগঞ্জ থেকে। তো প্রায় আসতে আধা ঘন্টা 40 মিনিট সময় লাগে। তো তারপরেও আমরা ওনার ফোনটা খুব সুন্দর করে করে দিলাম এবং ফোনটা কিন্তু রানিং আছে ভাই, আপনাদেরকে দেখানো ট্রাই করতেছে। দেখেন ফোনটা কিন্তু একদম সম্পূর্ণভাবে রানিং আছে এবং ওনার যেই সমস্যাগুলি ছিল এই সমস্যাগুলি কি এখন ঠিক আছে? না না, সব ফিক্স হয়ে গেছে। সব ফিক্স হয়ে গেছে, সব এখন ফিক্স আর হয়ে কোনো গেছে, সমস্যা না নেই। সমস্যা নেই। এখন ঘটনা হচ্ছে আপনার ফোনটা ঠিক করতে কতক্ষণ টাইম লাগছে এটা একটু বলবেন। 10 থেকে 15 মিনিট লাগছে। 15 মিনিটের মতো লাগছে সিপিইউ রিবোলিং করতে, 10 থেকে 15 মিনিট লাগছে সিপিইউ রিবোলিং করতে। সাধারণত এই ধরনের সিপিইউ গুলো রিবোলিং করতে অনেকে কিন্তু বলে যে 1-2 ঘন্টা সময় লাগে, আসলে কিন্তু বিষয়টা তেমন না। ফোনটা খুলতে যতক্ষণ 5 থেকে 7 মিনিট এবং বাকিটা হচ্ছে গিয়ে আপনার 10 থেকে 15 মিনিট লাগে প্রসেসরটা রিবোলিং করতে। বেসিক্যালি আমাদের হচ্ছে গিয়ে 10 থেকে 15 মিনিট সময় লাগে, অন্যান্য জায়গায় হয়তো অনেক সময় বেশি লেগে যায় যেমন উনি হচ্ছে গিয়ে একটা জায়গায় দেখাইছে, উনি সম্পূর্ণ করতে পারেনি নাকি ভাই এরকম কিছু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে দেখাইছিলাম। দেখাইছেন, উনি কি বলছে আসলে আপনাকে? আমি বলছি যে এটা মানে ডেট হয়ে যেতে পারে, সেট মানে মানে একটা ডেড রিস্ক হ্যাঁ এর একটা আওতায় আছে এরকম কিছু বলছে হ্যাঁ হ্যাঁ আপনাকে, ওইটা বা দিছি, হ্যাঁ হ্যাঁ উনি যখন কাজ করবে তখন এটা মরে যাওয়ার সম্ভাবনা আছে এরকম কিছু আপনাকে হ্যাঁ বলছে? এমন কিছু তো বলছিল। আপনার সেই জায়গা থেকে আসলে ভয়ে। হ্যাঁ এখানে আসছি আর কি। আচ্ছা, তো আসলে আমরা যে কমপ্লিট করলাম আপনার কাছে কি মনে হয় যে আসলে ট্রাস্টেড কিনা বা অন্যান্য যারা হ্যাঁ আসতে চায়? সবাই মনে করি সবাই আসতে পারেন এখানে আর কি, কাজ করাইতে পারেন ভালো। না টাকা একটু বেশি হলো, তারপর ভালো এখন সার্ভিসিং ভালো এখানে, সমস্যা নেই। আচ্ছা, আমরা তো আপনাকে 6 মান্থের একটা ওয়ারেন্টি দেওয়ার কথা ছিল এবং ওভারঅল সবাইকে আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনাকেও 6 মাসের ওয়ারেন্টি দিয়েছি এবং এটা 6 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে কি আমরা এটা দেখে দিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো ওনার হচ্ছে 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে দিলাম এবং ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে উনি অনেকদিন ইউজ করতে পারে এবং আমরা আশাবাদী যে 1 থেকে 2 বছরের ভিতরে কিছু হবে না। যদিও 6 মান্থের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আমরা এটা আমরা 100% চেষ্টা করবো এটা ফ্রি অফ কস্টে কিন্তু আমরা ঠিক করে দিতে। আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং ভাইয়ের জন্য দোয়া করবেন।